আমি কিন্তু আজকে একটা রান্না করে দেখাই দিব। আর আমি আজকে রান্নাটা করব হলো আপনার করলার ঝোল। এটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ আপনার টেফলনের। যখন আপনারা গরু গোস কিংবা মুরগি রান্না করবেন, এখানে তেল জল ছিটে গেলে হালকা টিস্যু দিয়ে মুছবেন, ক্লিয়ার হয়ে যাবে। এখানে ধনিয়া পাতা দিয়ে দিই। আপনারা যখন বাসা বাড়িতে রান্না বান্না করবেন, ঠিক সেম একই রকমভাবে এরকমভাবে রান্না করতে পারবেন। ভিউয়ার্স, রান্নাটা একদম কমপ্লিট। চুলায় যেই রান্নাটা হয় একদম সেম রান্না হবে, বিন্দু মাত্র ডিফারেন্স হবে না। যারা কনফিউজে থাকবেন আমার কাছে নিয়ে আসবেন, আমি রান্না করে আপনাদের খাওয়াই দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকেই বড় সাইজের ওভেন চাইছেন, যে আপনার হোটেলের কাজে কিংবা আপনার বিগ ফ্যামিলি বড় ফ্যামিলিতে। আর আরেকটা জিনিস হলো, ওভেনে যে খাবার দিবেন নিয়ে আসবেন, এর জন্য অনেক স্পেসের প্রয়োজন হয়। আর আজকে সেরকমই একদম ব্র্যান্ডের হাই কোয়ালিটির একটা ওভেন দেখাবো, শার্প ব্র্যান্ডের। এটার মডেলটা হবে R562CT ST। এটা হবে মডেল নাম্বার 62 লিটার, বিগ সাইজের। মানে আপনারা হাত দিবেন আনবেন, আপনার সবচেয়ে ইজি হবে। এটা 120 মিলিয়ন পিস কোম্পানি এটা সেল করছে। আর এটা হবে আপনার প্লেটটার সাইজটা দেখেন। যারা একটু বড় সাইজের ওভেন চাচ্ছেন, যে আপনি বড় একটা বাটি বসাই দিয়ে এখানে রান্না করবেন। ওভেন মূলত যে যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, গ্যাসের চুলায় রান্না বান্না তার রিস্ক মনে করেন কিংবা করতে কষ্ট হয় গরমের দিনে, ওভেনটা হলো মূলত তারা খুব সহজে, যে আপনি চট করে একটু চিকেন রান্না করবেন, আপনার ময় মশলা দিয়ে এখানে বসায় দিলেন, টাইম দিয়ে দিলেন, রান্না হয়ে গেল। কিংবা আপনার আমি কিন্তু আজকে একটা রান্না করে দেখাই দিব। আর আমি আজকে রান্নাটা করব হলো আপনার করলার ঝোল। মানে ওভেনের যে রান্না হয় অনেকে বিশ্বাস করতে চান না, এই রান্নাটা আমি এখানে করে দেখাই দিব। করলার ঝোল আমি এখানে ময় মশলা দিয়ে একবারে মেখে রেখে দিছি। ওভেনের সেটিংগুলো আমি আপনাদের দেখাই দিই। এটা হবে টাইম ক্লক, টাইম ডিফরেস্ট, ওয়েট ডিফরেস্ট। এগুলো হলো ফ্রিজের বরফ সহ যে মিট থাকে, বরফটাকে আলাদা করার জন্য। পাওয়ার লেভেল, ক্লক, কিচেন টাইম। পপকর্ন তৈরি করতে পারবেন, জ্যাক পটেটো করতে পারবেন, পিজা করতে পারবেন, ভেজিটেবল রান্না করতে পারবেন, বা বার্গার আপনার বানাতে পারবেন, ডিনার প্লেট গরম করতে পারবেন। আর এগুলো হলো টাইম সেট করতে পারবেন। আর এটা হলো স্টার্ট 30 সেকেন্ড। আর এই স্টার্ট এখানে প্লাস দেওয়া আছে, দেখেন 30 সেকেন্ডের এই পাশে প্লাস দেওয়া আছে। মানে আপনারা যখন এটা চাপতে থাকবেন বাড়তেই থাকবে, 1 ঘন্টা 2 ঘন্টা এরকমভাবে 10 মিনিট 20 মিনিট চাপ দিবেন আর বাড়তে থাকবে। আর এটা দিয়ে আপনারা ক্যান্সেল করবেন। আর প্রোডাক্ট কিন্তু আপনার মেড ইন চায়না। আর এখানে লেখা আছে ওসাকা জাপান, কিন্তু প্রোডাক্ট আপনার মেড ইন চায়না, চায়না থেকে আসে। আর চায়না থেকেই এটা পৃথিবীর সব দেশে যায়। আমি এই জিনিসগুলো দেখাই দিই। দেখেন শার্প, এটা শুধু বাংলাদেশে যে আসে তা নাই, যে এখানে দেখেন এই পাশে কি আছে আপনার ইংলিশে দেওয়া আছে প্রত্যেকটা ক্যাটালগ, কিভাবে ব্যবহার করবেন, প্লাস রেসিপি কিভাবে রান্না করবেন। আর এই পাশে আসলে দেখবেন যে এগুলা সব আরবিতে দেওয়া। মানে এগুলা আরবিয়ান কান্ট্রিতে বেশি ইউজ হয়, শার্প কোম্পানির প্রোডাক্টগুলো। এগুলো আরবিতে দেওয়া, আরব আমিরাত, কাতার, দুবাই এইসব দেশে এই প্রোডাক্টগুলো ওনারা ব্যবহার করে। আর এখানে যে ভিতরে যে সাইজটা কিংবা প্লেটটা আমি আপনাদের মেপে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এই হলো আপনার প্লেটটার সাইজটা একটু আমি আপনাদের দেখাই দিতেছি। এটা কতটুকু আছে, 17 ইঞ্চি আছে। 17 ইঞ্চি মানে মোটামুটি বড় বড় সাইজের হাঁড়ি এটার ভিতরে অনায়াসে আপনারা দিয়ে রান্না বান্না করতে পারবেন। আর এটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ আপনার টেফলনের। যখন আপনারা গরু গোস কিংবা মুরগি রান্না করবেন, এখানে তেল জল ছিটে গেলে হালকা টিস্যু দিয়ে মুছবেন, ক্লিয়ার হয়ে যাবে। টেফলন নন স্টিক করা। আরেকটা জিনিস, ওভেন সম্পর্কে আগে আমি অনেকের অনেক ধরনের ধারণা থাকে, যে ওভেনে কি ব্যবহার করা যায় কি ব্যবহার করা যায় না। এই জিনিসের এই তথ্যটা যারা নতুন ব্যবহার করেন তাদের জন্য আমি এই জিনিসটা বলে দিই। ওভেনের ভিতরে কোনো মেটাল জাতীয় পাত্র কিংবা আপনার বল দিতে পারবেন না প্রথমতই। আর আপনি নর্মালি যদি ফ্রিজের খাবার টাবার গরম করেন, সেক্ষেত্রে আপনার প্লাস্টিকের বাটি কিংবা মেলামাইনের বাটি কিংবা কাচের আপনার ডিস্ক কিংবা কাচের প্লেট, সিরামিক্সের প্লেট, এগুলো আপনারা দিয়ে নর্মালি গরম করতে পারবেন। আর যখনই আপনার রান্নায় যাবেন, যে আমি এখানে গোশত রান্না করব, এখানে আমি ভাত রান্না করব, এখানে আমি বিভিন্ন ধরনের সবজি রান্না করব, তখন ওভেন প্রুফ বাটি লাগবে। যেহেতু আমি এটা করলার ঝোল রান্না করব, আমি এখানে কিছুটা পানি দিয়ে নিই। এখানে আমি কিছুটা পানি দিয়ে নিলাম। আমার যে বাটিটা আমি ইউজ করতেছি এটা সম্পূর্ণ ওভেন প্রুফ বাটি। এই দেখেন বিগ সাইজের একটা বাটি আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে টাইম দিয়ে দিচ্ছি
আপনি এটাই যে বলছিলাম, যত চাপবেন তত এখানে বাড়তে থাকবে, দেখেন এই যে বাড়তেই আছে। তাহলে আমি এটার জন্য 15 মিনিট সময় দিয়ে দিলাম, 15 মিনিট পরে এটা আমি আপনাদের বের করে দেখাই দিব। ভিউয়ার্স, রান্নাটা মোটামুটি কমপ্লিট, আর 3 মিনিট 50 সেকেন্ড আছে। আমি এটা একটু খুলে বের করে দেখি, প্লাস এটা কতটুকু হইলো এই জিনিসটা একটু আপনারা দেখেন। দেখেন ভিতরে অলরেডি বলকাইতেছে, মোটামুটি শেষ পর্যায়ে হয়ে গেছে আর কি। আমি একটু এখানে ধইনা পাতা দিয়ে দিই। আপনারা যখন বাসা বাড়িতে রান্না বান্না করবেন ঠিক সেম একই রকমভাবে এরকমভাবে রান্না করতে পারবেন। রান্নার কাজটা অনেক আগায় যাবে আপনার। যে অনেকের ছোট বাচ্চা কাচ্চা আছে 2-3টা, রান্না বান্নাটা একটু ঝামেলাই মনে করেন, তো এই জিনিসটা দিয়ে আপনারা রান্না করতে পারেন খুবই অনায়াসে। এই যে যখন আমি এটা খুলছি এটা কিন্তু অটোমেটিকই অফ হয়ে গেছে, দেখেন। এখন আমি জাস্ট এখানে আবার স্টার্টে চাপ দিব, আবার রানিং হয়ে যাবে। আর এটার যে গ্যারান্টি ওয়ারেন্টিটা, এটা কোম্পানি থেকে আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা কোনো লিমিট নেই যে 1 বছর 2 বছর এরকম না, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু লেখা আছে জাপানিজ ব্র্যান্ড জাপানিজ ব্র্যান্ড। শার্প কোম্পানিটা জাপানের, কিন্তু মেড ইন চায়না, আপনার চায়না থেকে এই জিনিসটা আসে। এটা হলো জেনুইন সত্যি কথাটা আর কি। চায়না থেকে, এই দেশে না শুধু পৃথিবীর সব দেশেই চায়না থেকে এই প্রোডাক্টগুলো যায়। আর একটু সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল মাল দেওয়ার জন্য, ভালো মাল দেওয়ার জন্য। যে কোনো জিনিসই তো আর অ্যাড দেওয়া যায় না। অনেকে বিশ্বাস করে জিনিস কিনেন যে ভালো জিনিস আমার থেকে পাবেন, আশা রাখেন। যেহেতু আমি বাড়িতে বসে ব্যবসা করি, কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করে থাকি যে আপনাকে আজকে একটা আমি প্রোডাক্ট দিলাম, আপনার ভালো হইলো, নেক্সট টাইম আমার থেকে আরও প্রোডাক্ট কিনবেন। কিংবা এরকমও হয় যে আপনি একটা ওভেন নিলেন, আপনার ওয়াইফকে দিলেন, কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ বাবা মাকে দিলেন, হ্যাঁ কিছুদিন ব্যবহার করলেন, জিনিসটা নষ্ট হয়ে গেল, তখন কিন্তু আমার থেকে আর কোনো দিন জিনিস কিনবেন না, যে উনি ভালো মানের জিনিস বিক্রি করেন না। অর্থাৎ ব্যবসার আগে চিন্তা রাখতে হবে যে আপনার সংসারে আমি একটা ভালো জিনিস দিব, নেক্সট টাইম আমার ব্যবসাটা একদিনের জন্য না, নেক্সট টাইম আরও জিনিস আপনি আমাদের থেকে কেনাকাটা করবেন। আর কাস্টমার দিয়েই তো আমরা চলি, হিসাবটা হলো এখানে যে আপনারা কেনাকাটা করবেন, এর জন্য আমরা চলতে পারবো। এটাই হলো ব্যবসার মেন জিনিস, নীতি। বিদ্যুৎ খরচটা যেহেতু 1200 ওয়াট, আপনার 1000 ওয়াট যদি আপনারা টানা 1 ঘন্টা চালান, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ হবে 1 ইউনিট যদি 5 টাকা হয়, দৈনিক যদি 1 ঘন্টা ব্যবহার করেন 1000 ওয়াট, ইউনিট 5 টাকা হলে মাসে 150 টাকা। হ্যাঁ, আপনি যখনই রান্না বান্না করবেন, যে কোনো রান্না, ধরেন আমি এখানে 15 মিনিটের একটা রান্না বসাইছি, তাতে মনে করেন যে আমার 2 টাকা কিংবা 1 টাকা 80 পয়সা এরকম খরচ হবে। হ্যাঁ, কন্টিনিউ যদি আপনারা অতিরিক্ত ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার মাসে 250, 300 কিংবা 350 এরকম ধরে রাখতে পারেন, যেহেতু ওয়াট মাত্র 1200 ওয়াট। ভিউয়ার্স, রান্নাটা একদম কমপ্লিট। এখন 9 সেকেন্ড সময় আছে। আমি জিনিসটা শেষ হলে আমি আপনাদের বের করে দেখাচ্ছি যে রান্নাটা কতটুকু হইলো। যে এখন ক্লোজ হইলে এক শব্দ হবে, এই যে সিগন্যাল দিতেছে আপনার, এখানে ক্লোজ হয়ে গেছে। আর ওভেনটা দেখেন, ভিতরে দেখেন, এই যে বাটিটা এখনো বলক আসতেছে ভিতরে। আপনারা যখন রান্না বান্না করবেন, হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন। এই দেখেন রান্নাটা। ভিউয়ার্স, একদম 100% অ্যাকুরেট ভাবে কনভেকশন কালার আপনার ঠিক সেম এইভাবেই রান্না করতে পারবেন। চুলায় যেই রান্নাটা হয় একদম সেম রান্না হবে, বিন্দু মাত্র ডিফারেন্স হবে না। যারা কনফিউজে থাকবেন আমার কাছে নিয়ে আসবেন, আমি রান্না করে আপনাদের খাওয়াই দিব। আর এটার প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দেই। আপনার 62 লিটার, এটা যে কোনো জায়গা থেকে যদি কিনতে যান আপনার 30-32 হাজার টাকা লাগবে। যেহেতু আমার খরচ কম, আমার বাড়ি থেকে এটার প্রাইস থাকবে অনলি 22,500 টাকা। 62 লিটারের ওভেন। আমি যে এই রান্নাটা বের করলাম 2 হাত দিয়ে, এখানে কিন্তু স্পেসের দরকার আছে। যে 62 লিটার মানে অনেক বড় যে তা না, আমার এটা বাইর করতে 2টা হাত লাগছে, ভিতরে স্পেসের জায়গা আছে। অর্থাৎ এটা রান্না বান্নার জন্য একদম পারফেক্ট জিনিস। গ্যাসের চুলার পরিবর্তে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এটার ডেলিভারি প্রচেষ্টা হবে, যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়াটা বিবেচনা করে দিবেন। আর যারা কুরিয়া নেবেন, প্রবাস থেকে আমার কাছ থেকে বহুত মালামাল কেনাকাটা করেন, ধন্যবাদ ভাই আপনাদের। আপনার বাসায় আপনার ওয়াইফের জন্য কিংবা আপনার বোনকে গিফট দিলেন, কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবাকে দিলেন, সেক্ষেত্রে ধরেন আমাকে 4-5 হাজার টাকা বিকাশে বুকিং দিলেন, বাকি যে ব্যালেন্স থাকবে ওইটা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট আপনারা তুলে নিয়ে নিতে পারবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যেতে চান, আসতে পারেন ডাইরেক্ট আমার বাড়িতে। এটা জামগোরা, আশুলিয়া জামগোরা বঙ্গ মার্কেটের পিছনে কিংবা ফ্যান্টাসি কিংডমের ওয়াটারে গেটে আসলেই পেয়ে যাবেন। আমার এই বাড়িটা হোল্ডিং নাম্বার 2717 আর রোড নাম্বারটা 7।
এছাড়া জামগড়া আব্বাস শপিং কমপ্লেক্সের সামনে আমার একটা শোরুম আছে, আপনারা ওইখানে দেখে 10-20টা দেখে একটা নিতে পারবেন।